মাশাআল্লাহ গাইজ একটা আশ্বাস দিলাইছে পুরা বড় আশ্বাস দিলাইছে গাইজ ইগু তো ধরা লাগি কতজন গাইজ দেও কতজন ইগু ধরা লাগে গাইজ ইগু পারবানি আপনারা কমেন্ট করুক রুশে কমেন্ট করুক अभी मजा आएगा ना भिड़ रुशा कमेंट करो गाइस रुशा कमेंट करो को फारमान होता एकदम इन्होंने वक्त बदल दिया जज्बात बदल दिए जिंदगी बदल दी আসসালামু আলাইকুম ভাই সুপার ডুপার স্ট্রং ভিউয়ার্স কি অবস্থা সবাই কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন গাইস তো আজকে আবার আপনাদের সঙ্গে নিউ ব্লগ নিয়ে হাজির হইলাম আজকে ব্লগের কিছু শব্দ এবং টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কি নিয়ে ব্লগ তো গাইস আজকের ব্লগটা আমরা এইরকম দেখো গাইস আমরা সবে মাছ ধরার ব্লগ করি আজকে আপনাদের লাগে সুন্দর একটা ব্লগ উপহার দিব এবং আজকে মাছ ধরবো গাইজ আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা টাইটেল এবং থাম্বনেল দেখছেন তো আজকে আমরা যারা লগে আছি তারা লগে অনেক দিন পর প্রায় 2 মাস পরে তারা লগে দেখা হইছে তো তারা আজকে খুব জুস আছেন মাছ ধরতে গাইজ তারা কত বড় এখন ফুরকির মতো এখন জায়গা আমরা হিছিলি আর গাইজ এখানে বান দিছি সামান্য আমরা প্রায় 4টা থেকে আইছি প্রায় ফজর নামাজ পড়ি আমরা বার হইছি প্রায় 4টা পর্যন্ত 4টা থেকে বার হইছি তো এখন প্রায় 6টা 7টা বাজে গেছে আমরা কত সময় ধরে হিছিয়া কিছুটা টান ধরাইছি ধরানি পরে আমরা মনে আশ্বাস আইছে এরপরে আমরা ভিডিওটা শুরু করছি তো গাইজ আমরা বেশি কথা নামাতি আমরা দেখি খেয়ে আসুন আমরা লগে দেখো আমরা খেয়ে তো গাইজ দেখিলে কাতার থাকি আগত মরছি উমান থাকি আগত মরছি সৌদি থাকি আর ও যারা তার দেখবে দুবাই থেকে আগত মরছি গাইজ তো তারা লাগে দোয়া করবো আর আমরা আজকে পুরা আইছিলি মু গাইজ দুবাইয়ের জিওর লগে মাতি আমরা তো দুবাইয়ের ফোরম্যানের লগে আমরা এখন দেখমু একটু মাতার চেষ্টা করবো তাই কিতা কইন তো মামা কোথায় তুমি কিতা অবস্থা তো আমরা ব্লগ প্রায় 1.5 মাস 2 মাস বাদে দেখা হয়েছে আর ওটা খাতা দিয়েছি আমরা তো গাইজ দেখতে পারা হয়তো গাইজ আর এক বেটা খাটা দিছে আমরা ইজিলি আর জুসর মাইরে জুস কিন্তু গাইজ খুব বেতালা একটা জিনিস আর ও দেখতে পারা হে খুব আগে খাম চুরি করে তার জন্য কই অমুক জায়গায় যেতাম আইও দৌড়িয়ে আইব কিন্তু 200 টাকা দিয়া বাগে 200 টাকা নিতাম বাগিস্তাম তো মামা কিতা বুঝো মাছ কিতা খাইমু নি কিছু বেশি নিছি সরিয়ানতে লাইন ধরা গাইজ আরে দিতাম না তো গাইজ আপনার লগে আর কিছুক্ষণ পরে দেখো সরিয়ার লাগে বহুত পরে দেখা হইল সরিয়া আমরা একজন আইয়া হাজির হয়েছেন বর্তমানে তান বউলুর লইয়া হাজির হয়েছেন আইয়া জাল তুলোর দেখি ফার্স্টবার আমরা তুলোর দেখি কিলা মাছ আছে নি ও ফার্স্ট আমরা জালর জিও তুলা লাগে এ ফলোয়ার দেখি লাগ করো তো গাইস দেখি আমরা মাছ পাই কিনা না অপেক্ষা রইছি মাছর আই তাকি যাও ও গাই দেখি কেমন বনাইলি বলে উড়া ধরাইলি আসিয়া কাটছো ও ধরাই না কেমন আইলি আমি জানতে বুঝি না কিছু আরে মামা তুমি বেটা মত যাই ও তো যাই আর বাবু ধরাই না নিলো দেখি রাজি আইছি মাশাআল্লাহ গাইস বলা আমরা বাক্কা দেখিলছি আর আমরা হলাইতাছে তো আমরা গাইস আর কিছুক্ষণ পরে আপনাদের দেখাইব কারণ মোবাইল লইয়া জানি এখন ভিডিও করি কোনকে মাছ মারা থাকতা না আর ও দেখা বেড়া বহুত বড় হইগো পাগল সেঙ্গের 22 দেখে সবার মনে আশ্বাস ঢুকছে যে মাছ আছে মাছে তো ফালার দেখে গাইস সবে এক বাসে আছে সেং ও বাস দেখি মারমু আমরা এখন বর্তমানে গাইস দেখি পারিনি এই ভাল মারবে এই ভাল মারবে তো গাইস আছে কিছু মাছ পাইমু আমরা আশা করি এক বাস মারা লাগবো গাইস ওই নল চিংড়ি আছে তোলে মানে তোলে ওই চিংড়ি না ওই চিংড়ি তোলে আছে না করে হ্যাঁ গাই মারো মারো দেখি মারো সারা বিয়াক তুলিছ যাও
সারা ফেক উঠে গেছে এই উঠছে তো উঠছে পুরো ওই তো ওই তো বেড়া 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 বেড়ারে ধরে বেড়া বেড়ারে ও বেড়া বেড়ারে ধরে লাগাই যে একটা আশ্বাস দিলাইছে পুরা বড় আশ্বাস দিলাইছে গাইজ ইগু তো ধরা লাগি কতজন গাইজ দেও কতজন ইগু ধরা লাগে এগু ধরা লাগে গাইজ ইগু পারবানি আপনারা কমেন্ট করুক রুশে কমেন্ট করুক अभी मजा आएगा ना भिड़ रुषा कमेंट करो गाइस रुषा कमेंट करो गुफार बांध दुरता गुफार बांध दुरता एकदम इन्होंने वक्त बदल दिया जज्बात बदल दिए जिंदगी बदल दी সারা মাছ এগুর তোলে গাইজ ধরতে পারছো না শেষ মুহূর্ত পর্যন্ত ধরতে পারছো না গাইজ বহুত বড় গাইজ এগুলো তারা এত হইলে তারা কুল্লা মানে ফেলাইল না গাইজ পাল্লা নি পানি খাওয়া লাগে গাইজ গেছলা এখন এক হল দেখি আর পানি খাওয়া লাগে না জুস বুঝতে হই জুস তো গাইজ আমরা সাহস হলো কিচ্ছু খাও अरे कहना क्या चाहते हो সাহস হলো কি সাহস হলো সাহস হলো কি এক কুল্লা মারে পানি থেকে ডুবতে কোথা করে আর গোফটা কিটা আমার ভাইনি মাংস তো ইয়া কিটার লাগে এই বাজি মরতো কি জমি আজকে আমরা দুই কি জমি হইলে প্রস্তুত মাংস তো ইয়া কিটার লাগে মরতো এই তো মাংস খাইতে আই করো বইয়া প্লিজ বড় মাংস মাছ মাররা रुको जरा सबर करो মাছ মার রা আর ইগুরি দেখো 200 টাকা দিয়া যাইতো কি রোজ দিয়া যাইতো কি আমরা ও 6 জনের রুজ দিয়া ছুটি নাই কোন 6 জনের রোজ দিয়া যাইতো কি এক যাইতো কিতা বুঝো কিতা বুঝো পারবানি ই কিতা কস আচ্ছা আমি আর তিনটা বলছো মিলাই আচ্ছা আমার বুঝাও স্যার তুমি ফ্রিজও মাংস টাটকা মাংস তো ইয়া 3 দিন হইছে না মাংস খাইতে খাইতে ভালো লাগে না লাগে আমরা আইলা ওটা মানে ফিল হইতে আনন্দ না अभी मजा आएगा ना भिड़ो ফিল লইতে চিল লইয়া ফিল আর কিতা হিসিলি কত ঘন্টা লাগবো আর 10 মিনিট লাগবে হ্যাঁ 10 মিনিট লাগবে 10 মিনিট লাগবো আচ্ছা আমরা হুজুর যদি থাকতা না আমরা সাহস দেওয়ার মানুষ থাকলা না মানে হুজুরি আমরা সাহস লক্ষ্মী মানে হুজুরি আমরা জিও কিতা মনত জোর গজাইছ নানি কিতা তোমরা কিতা খেয়াল করতা দৈগু শরীর আরাম মিলেন না নানি ওরা দুইটা হিসো গিয়া না কানে আমরা হুজুর দিন থাকতা না গাইজ তুমি রঙিন জান দেখো শাক কিতা কিতা আছে খানি কিতা কিতা আছে বল যাই আমি আছে দিন বালা রুটি रुको जरा সো গাইজ সাহস হলো কি হন বুঝতে হইব রুটাইতে লাইক গেছে নন সাহস হলো কিয় আছে খানি এখন সব তিনটা খানি খাবাইমু চাও অর্ডার দইছি তা খানিও নি আউকা খাবাইমু গাইজ ও চাও আইছে সপ্তাহ আইছে আইনো আছে রুটি আছে খোলা আছে বন আছে ওটা খাইবা আইছে গাইজ লাল চাইছে কফি চা তো কফি চা মানুষ কজন ছয়জন নানি ফারো গাই মানি ফারো So many dreams, yeah, in my life. I dream a lot of things in my life. সাহস হলো কি গাইজ দোকান করে খাইবা খাই ঠিক আছে না বাদে নিয়ে বাজারও খাইবে আচ্ছা কোন এক বাম দিবা নাই দুইটা পানি সে ডাল দিলি তো দেখি ডাল দিলি হুমান তো জ্ঞান আনি হইতে আগত মরিয়া হ্যাঁ গুফিন সরিয়ারে বদলাইছ যেন তারা আইরা নাকি তা সালমা
প্রথমে লাগবো বেশ না 10 মিনিট লাগবে সরিয়ার এজন খবর দিলাই রাইতা কিতা কোন দিয়া বুঝি যায় তারা কই না কথা কিতা হইয়া বুঝি যায় তারে ইজে সমস্যা নাই সরিয়ারে কই মুজনে বলি ভাই বান্ধ বলে তুই দিবে সরিয়ারে বান মাটি নাই ভাই বান্ধু তাইলি সরিয়ারে বাড়িয়ে বান্ধ তাইবা তো আর বেশি কখন আমরা মারতে নন হিসাবা দে আর মাছ ধরার সময় আপনার লগে দেখা হইব সো গাইস তা মাগুরেও ফাল মারলেও দৌড়িয়ে ওই দেখো গাইস বার হয়ে গেছে ধরেছিস নি মাইগ্য তানিমে ধরছে শেষ মুহূর্তে খেজা মারি লিয়াও কিতা ধরছো বুঝরাই নি মাইগ্য এই চাহ কি চাহ So many dreams, yeah, in my life. I dream a lot of things in my life. You dream, I dream. They dream, we dream. Cause we don't be satisfied for what we have. বিকেট গুনা কে তো বিকেট বানাবা না গুনা কে তো ধরতে বড় লাগছে ওখানে কি দুই মাছু আয় এখানে ওইছন যেমনে সারা গাঁর মাছ মারিল দিয়া তো গাইস আমরা মাছ ধরা পরে এখন ভিডিও শেষ মুহূর্তে আইলাম আর আমরা মাছ দেখতে আরো তখন আইছে কতটা বহুত সারাই গাং ইসিয়া আস্তা গাং এখানে ইসিয়া আমরা পাইছি ওগুলো আরো দুই খারা আইন বাড়িত ফাটাইছি মাছ গলি জিরা আইতে দিরা আর এখানে আমার খানা করে দিছি তো আমরা ভিডিওটা যখন শেষ করি আর সামনে ভিডিও আমার আগ পর্যন্ত সবাই ভালো থাকুক সুস্থ থাকুক কিছু হয় আছে না না টায়ার্ড লাগে খুব টায়ার্ড খুব কষ্ট হইছে বুঝছনি ইটা বেকার ইটা কোনো গে হিসাব না সারা আমার ভালো হইছে ওই গুজারানি বেড়া এক বেড়া গেল তো সামনে ভিডিও আমার আগ পর্যন্ত সবাই ভালো থাকুক সুস্থ থাকুক আসসালামু আলাইকুম